হ্যালো ফ্রেন্ডস, আর এখন গুড মর্নিং নেই, এখন দুপুর হয়ে গেছে প্রায়। তো এটা ব্রেকফাস্টটাই যেটা বানাচ্ছি এটা হচ্ছে লাঞ্চ। আর আজকে আমি একটা দুর্দান্ত ম্যাগি রান্নাও শেয়ার করছি আপনাদের সঙ্গে। তো নর্মাল যেভাবে ম্যাগি রান্না করে সেভাবে না, একটু আলাদাভাবে। তো কড়াইতে করে রান্না করবো আজ, তার জন্য কেটে নিচ্ছি। দেখুন আমি 4খানা পেঁয়াজ, তো পেঁয়াজটা খেতে মোটামুটি ভালো লাগে, তার জন্য 4খানায় নিচে একটু বেশি করে নিয়েছি। আর এদিকে বের করে নিয়েছি, দুটো ম্যাগি রান্না করব, বেশি না, দুটো। তো ম্যাগিগুলোকে বেশ গুঁড়ো করে নিয়েছি, একটু ভেঙে দিয়েছি, ভেঙে আর কি ছোটো ছোটো করে নিয়েছি। আর এদিকে কেটে নিয়েছি হচ্ছে আমি দুটো আলু, একদম ছোটো ছোটো টুকরো টুকরো করে দুটো আলু কেটে নিয়েছি। পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি ভাজি হতে, প্রায় হয়ে এসেছে, আর একটু হলেই হয়ে যাবে। তো হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে আমি আলু। আর আলু দেওয়ার পর দিয়ে দেবো হচ্ছে সামান্য একটু লবণ দিয়ে এটাকে ভেজে নেবো। মানে আলুটা একটু সেদ্ধ হওয়ার মতো পর্যন্ত, বেশি না, হাফ সেদ্ধ হাফ কাঁচা এরকম থাকলেই হবে। তো সেরকম ভেজে নেবো। হয়ে গেছে আমার সেরকম ভাজা। তো এবার সেটা চারিদিকে সাইড করে নিয়ে মাঝখানে দিয়ে দিলাম হচ্ছে দুটো ডিম দুটোকে একসঙ্গেই সব কিছু আর কি ফ্রাই করে নেবো ভালো করে। তো দেখুন জাস্ট রেডি হতে এসেছে ডিম আলু পেঁয়াজ ভাজি একসঙ্গে। আমার খেতে কিন্তু সত্যি খুব সুন্দর হয়েছে, আর দেখতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল ম্যাগিটা আর কি। তো হয়ে গেছে আমার ডিমটা ভাজি। এখন এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে ওই ম্যাগি গুঁড়ো করে রাখা যে ম্যাগিটা, সেই ম্যাগি দুটো দিয়ে দিলাম। আমি এখানে 2 প্যাকেট নিয়েছি, আর 2 প্যাকেট আমরা 4 জনা খাবো, তার জন্য এই দিমাগটা লাগিয়েছি। ডিম পেঁয়াজ আলু সব কিছু, মানে পেঁয়াজ একসঙ্গে দিয়ে। এবার দিয়ে দিলাম হচ্ছে এই যে ম্যাগি মশলাটা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিলাম হচ্ছে জল, একটু বেশি করেই জল দেবো, 2-3 কাপ জল দিয়ে দেওয়ার পর দেখুন এই যে এরকম অবস্থা প্রায় হয়ে এসেছে। মানে জলটা দেওয়ার পর বেশিক্ষণ রাখবো না আমি, 2 থেকে 3 মিনিট, তার মধ্যে হয়ে যাবে আমার ম্যাগিটা রান্না। দেখুন জাস্ট কালার দেখুন, ওয়াও, দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছে। মানে একটু জুসি একটু ঝোল টাইপের, বেশ সুন্দর হয়েছে। আলু পেঁয়াজ ডিম সবগুলো মিলে মিশে একাকার, খুব সুন্দর হয়েছে ম্যাগিটা খেতে। আর এর মধ্যে অনেক কিছু অ্যাড করা যায়, যে গাজর বিনস মটর, তো এখন ওগুলো নেই আমার কাছে আলু পেঁয়াজ ছিল, ডিম ছিল, তো সেটাই দিয়ে বানিয়ে নিয়েছি ইয়ামি টেস্টি ম্যাগি। দেখতে যেমন হয়েছে খেতেও ঠিক তেমন হয়েছে, খুব সুন্দর হয়েছে। তো চলুন ফটাফট সবাইকে দিয়ে দিই, সবাই বলতেই আমরা 4 জনাই ভাগ বটোরা করে নিয়ে নিই, ভাগ বটোরা করে খেয়ে নিই। খুব সুন্দর হয়েছে খেতে। ভালো অনেক। কতটা খাও। জল দিতে গেছে, চল না দিলেও হয়, মেঘলা ওয়েদার। হ্যাঁ, বেগুনটা হালচাল এই যে একটু বড় হয়েছে। একদিন ভাবছি কুমড়ো শাক তোলা যাবে না, মানে এই পাতা খানিকটা তুলে নেবো, তুলে কিছু রান্না করবো। মানে অনেকগুলো হয়েছে, একটা গাছ, এই একটা গাছ আছে, বুঝতে পারছেন কিনা জানি না, তবে এখানটায় আর একটা গাছ আছে। এই যে আমরা এখন খাচ্ছি নাশপাতি, দুপুরের ভাত কেউ খায়নি, সেই ম্যাগি পর্যন্ত ছিল। ভাত খাওয়া না? নিম্বু নাটা নম্বো, ভাত খাওয়া না? খাবো। তো এখন বসেছি আমরা খেতে 5:30টার সময় আমরা ভাত খাচ্ছি। কালকে রাত্রের আমি হচ্ছে পান্তা ভাত, কালকের ভাত, কালকের ডিম আলুর তরকারি, আর ওকেও দিয়েছি কালকে ডিম আলুর তরকারি। ভাতটা দুপুরে রান্না করেছি সেটা। আর এখন বাজে হচ্ছে 5:30টার সময় আমরা আমাদের লাঞ্চ করছি। ও ফ্রেন্ডস, তো এখন বাজে 8টা, আর আমি যাচ্ছি মাছ আনতে। এই লোকটা ঘরে আছে,
একে বললাম যেতে, ও যাবে না, আমাকে যেতে হচ্ছে। তাই চলুন মাছ নিয়ে আসি। বললাম যেতে, তখন যায়নি, এখন আমার পিছন পিছন আসছে। ওই যে গরম তাজিয়া কই কই তাজিয়া নিয়ে চলে গেছে। আচ্ছা এখন আসেনি। ও তাজিয়া ঘুমতে গেছে, এখন আসেনি। কখন আসবে জানি না, প্রচন্ড ভিড় রাস্তা। ये 90 का ले आओ, 100 रुपए मत 90 रुपए काट के देंगे। ये वाला 160 बढ़िया रहो 160 कटा हुआ ले आओ 250 रुपए किलो कटा हुआ। आधा किलो 80 रुपए, आधा किलो 100 रुपए बड़ा वाला 120 वाला 90 रुपए किलो मिल रहा है। बर्फ गिर गया, ज्यादा रेट नहीं मांगना। 100 वाला 90 ले जाओ। आधा किलो 100 টাকা চিংড়ি, आधा किलो 100 টাকা চিংড়ি কোনটা দেবো বলো। তেলাপিয়া 80 টাকা কিলো নেন, জানতে তেলাপিয়া 80 টাকা কিলো 130 টাকা। आधा किलो 100, आधा किलो 80, 100 रुपए किलो भाई साहब, 100 रुपए किलो। कत बड़, ज्यादा नहीं मांगेगा भाई। आधा किलो 100, आधा किलो 100, आधा किलो 100 1 किलो 100 रुपए। তেলাপিয়া 80 रुपए, তেলাপিয়া 80 रुपए किलो। এই যে মাছ নিয়ে এসেছে, এখন ধোয়াধাই হচ্ছে। মাথাটা দেখুন কত বড়, তো ধুয়ে টুয়ে নি। তো এই যে এই কটা মাছ এখন নুন হলুদ মাখিয়ে নিলাম, এই কটা রানবো, অর্ধেক কটা রেখে দিয়েছি। মানে এই যে মাথার এই দুই সাইডটা নিয়েছি, এটা রানবো, আর মাথা দুটো রেখে দিয়েছি, আর লেজাটা নিয়েছি, আর 3-4 পিস নিয়েছি, এটা এখন রানবো। বাদ বাকি রেখে দিয়েছি, ওটা পরে রান্না করবো।